হ্যালো ভিউয়ার্স, তহিদ লার্নিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি যে ভিডিওটি শেয়ার করব সেটি হলো যাদের বাসায় ওয়াশিং মেশিনের সেটআপের জন্য নির্দিষ্ট কোনো ড্রেনেজ লাইনের ব্যবস্থা নাই, তারা কিভাবে এক্সটেনশন পাইপের মাধ্যমে ওয়াশিং মেশিন ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা একটি পাইপ দেখতে পাচ্ছেন। এটি ওয়াশিং মেশিনের এক্সটেনশন পাইপ, যার দুটি মাথা রয়েছে। দ্বিতীয়ত, আমাদের এক্সটেনশন পাইপের দুটি মাথার একটি এই ধরনের পানির ট্যাপের সঙ্গে সংযুক্ত করতে হবে। পাইপের অপর মাথাটি আমাদের ওয়াশিং মেশিনের সঙ্গে ভালোভাবে সংযুক্ত করতে হবে। এবার আমাদের বিদ্যুৎ কানেকশন প্লাগের সঙ্গে সংযুক্ত করতে হবে। এবার মেশিনটির ট্রেতে পরিমাণ মতো ডিটারজেন্ট পাউডার দিতে হবে। এবার আমাদের পানির ট্যাপটি চালু করতে হবে। ওয়াশিং মেশিনের ঢাকনাটি বন্ধ করে দিতে হবে এবং ওয়াশিং মেশিনের যেই পাওয়ার বাটন আছে সেটিকে অবশ্যই অন করে দিব আমরা। পাওয়ার অন করার পর দেখুন মেশিনটিতে পানি আসা শুরু করেছে। কাপড়গুলি ওয়াশ হয়ে গেলে মেশিনটি অটোমেটিক্যালি ঠিক এইভাবে অফ হয়ে যাবে। অফ হওয়ার পর কাপড়গুলি দেখুন 70% ড্রাই হয়ে গেছে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।